এক ছোট্ট গ্রাম, নাম তার শালবন। গ্রামের এক প্রান্তে একটা পুরনো বাড়ি, আর সেই বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে এক বিশাল কুলগাছ। গাছটা নিয়ে গ্রামের সবারই একটা ভয় আছে, কারণ সেই গাছের মালিক ছিলেন হরিধন কাকা। বেঁচে থাকতে তিনি কাউকে কুল পাড়তে দিতেন না। কেউ গাছের কাছে গেলেই চিৎকার করে বলতেন, আমার কুলগাছে কুল পাড়া মানা। হরিধন কাকা হঠাৎ এক শীতের রাতে মারা যান। তারপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতে মাঝে মাঝে শোনা যায় গাছের ডাল নড়ছে, কেউ যেন ফিসফিস করে বলছে, কুল পাড়া মানা। গ্রামের ছেলেরা দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ কাছে যাওয়ার সাহস করে না। একদিন শহর থেকে রুবেল নামে এক ছেলে আসে মামার বাড়িতে। সে এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। এক দুপুরে সে দেখে গাছ ভর্তি লাল টকটকে কুল, তার জিভে জল এসে যায়। মামি সাবধান করে বললেন, ওই গাছের কুল পারবি না বাবা, ওখানে ভালো কিছু নেই। রুবেল হেসে উড়িয়ে দিল, ভূতটুত কিছু নেই মামি। সেই রাতেই রুবেল ঠিক করল সবার অগোচরে কুল পেরে আনবে। মাঝরাত, চারদিকে নিস্তব্ধতা, দূরে শেয়ালের ডাক, আকাশে আধখানা চাঁদ। রুবেল চুপচাপ গাছের নিচে গিয়ে দাঁড়াল। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, গাছের ডালগুলো যেন নিজের থেকেই কাঁপছে। সে একটা ডাল ধরে টান দিতেই কানে এলো গম্ভীর গলা, কুল পাড়া মানা। রুবেল থমকে গেল, চারদিকে তাকাল, কেউ নেই। সে সাহস করে আবার হাত বাড়াল। এবার হঠাৎ ডালটা শক্ত হয়ে তার হাত চেপে ধরল। আমার কুল কেউ নেবে না। গাছের কাণ্ডের গা থেকে ধীরে ধীরে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। সাদা ধুতি, কুচকানো মুখ, রাগে লাল চোখ, হরিধন কাকা। রুবেলের গলা শুকিয়ে গেল। আমি শুধু একটা কুল নেব। ভূতের কণ্ঠ ভারী হয়ে উঠল, লোভ করলে শাস্তি পেতেই হবে। হঠাৎ চারদিক থেকে কুল ঝরে পড়তে লাগল, কিন্তু সেগুলো মাটিতে পড়ে কালো হয়ে পচে যাচ্ছে। একটা কুল গড়িয়ে এসে রুবেলের পায়ের কাছে থামল। রুবেল কাঁপতে কাঁপতে সেটা তুলে নিতে, হঠাৎ কুলটা ফেটে ভেতর থেকে বেরোল কালো ধোঁয়া। সে চিৎকার করে এঁকেও, বাঁচাও! ঠিক তখনই আজানের ধ্বনি ভেসে এলো দূরের মসজিদ থেকে। সাথে সাথে ছায়ামূর্তিটা মিলিয়ে গেল। গাছটা আবার শান্ত। রুবেল মাটিতে পড়েছিল অচেতন। গ্রামের লোকজন তাকে গাছের নিচে পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে এলো। জ্ঞান ফিরলে সে কাপা গলায় সব বলল। তার হাতের কবজিতে লাল দাগ, যেন কেউ শক্ত করে চেপে ধরেছিল। সেদিনের পর থেকে কেউ আর গাছের কাছে যায় না। আশ্চর্যের বিষয়, গাছ ভর্তি কুল পেকে ছড়ে পড়ে, কিন্তু কেউ ছোঁয়া না। আর মাঝরাতে এখনও শোনা যায় হালকা ফিস ফিস শব্দ, আমার কুল গাছে।